আজকে আপনাদের জানাবো খুশখুশি কাশি সেরে ওঠার সহজ উপায় সম্পর্কে। আমাদের সাধারণ অসুখ হলো সর্দি জ্বর আর কাশি। এই কাশি যেমন অস্বস্তিকর তেমন বিরক্তিকর, যা আমাদের শরীরকে বিরক্ত করে তোলে। আর যদি কারো খুশখুশি কাশি হয় তাহলে তো কোনো কথাই নেই। খুশখুশি কাশি হলে গলা বসে যায়, মাথা ঝিমঝিম করে এবং অনেক সময় গলা ব্যথা করে। এই সমস্যা থেকে সবাই মুক্তি পেতে চায়। সর্দি জ্বর তাড়াতাড়ি ভালো হলেও কাশি সহজে ভালো হতে চায় না। খুশখুশি কাশি আমাদের ভোগায় দীর্ঘদিন। খুশখুশি কাশি মূলত কেন হয়? কাশি 3 সপ্তাহের বেশি স্থায়ী হলে সেটা বেশি সমস্যা। যে কাশি অন্তরে বসে যায় এবং সেই কাশিকে পুরানো কাশি বলা হয়। সাধারণত হাঁপানি, বিভিন্ন রকমের ওষুধ সেবন, পরিপাকতন্ত্রের সমস্যা, শ্বাসতন্ত্রে ভাইরাসজনিত সংক্রমণ পরবর্তী জটিলতা, নাক দিয়ে দীর্ঘদিন সর্দি ঝরার পরবর্তী জটিলতা, অতিরিক্ত ধূমপান ইত্যাদির কারণে খুশখুশি কাশি হয়ে থাকে। এখন আমরা জানব খুশখুশি কাশি কিভাবে খুব সহজে সেরে ওঠে সেই বিষয়ে। ঘর ঝাড়ু দেওয়া, ঝুল ঝাড়া, ধুলাবালু ইত্যাদিতেও কাশি হয়। যদি এমন হয় তাহলে এগুলো এড়িয়ে চলুন। ঠান্ডায় সমস্যা হলে গোসলে হালকা গরম পানি ব্যবহার করুন। খুব ঠান্ডা পানি খাবেন না। লিকার চা, কুসুম গরম পানিতে মধু ও লেবুর রস ইত্যাদি কাশি সারাতে সাহায্য করে। সর্দি কাশি ও জ্বর থেকে মুক্তি দিতে পারে এলাচ। গলা ব্যথা এবং শুকনো কাশি হলে এলাচ খেতে পারেন। ঠান্ডা ও শুকনো কাশি সমস্যায় মধু খেতে পারেন। ছোট থেকে বড় সবার জন্যই মধু উপকারী। সর্দি কাশি দূর করতে তুলসী পাতার রস খুবই উপকারী। তুলসী পাতা শুকনো কাশির জন্য খুব কার্যকারী। বুকের সর্দি কফ দূর করতে সবচেয়ে সহজ উপায় হলো নুন জল। পেঁয়াজ বা পেঁয়াজের টুকরো খেতে পারেন। আনারস খেতে পারেন। আনারস খুশখুশি কাশি দূর করে। আনারসে এমন একটি উপাদান থাকে যা আপনার গলায় জমে থাকা মিউকাসকে পরিষ্কার করে। এই মিউকাসের জন্য সাধারণত কাশি হয়। আনারসের এই উপাদানের নাম ব্রোমেলাইন। 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চা চামচ গোলমরিচের গুঁড়া ও 1 টেবিল চামচ মধু মিশিয়ে দিনে 2 বার খেলে কাশি সেরে যাবে। কাশি হলে মুখে একটা লবঙ্গ রেখে মাঝে মধ্যে একটু চাপ দিয়ে রস বের করে গিলে ফেলুন। লবঙ্গের রস গলায় আরাম দেবে, জীবাণু দূর করবে। বাসক পাতা পানিতে সেদ্ধ করে সেই পানি সেকে নিয়ে কুসুম গরম অবস্থায় খেলে কাশি উপশম হয়। গরম দুধের সাথে যদি নিয়মিত মধু মিশিয়ে পান করেন তাহলে অনেকটা কাশি উপশম হবে। আর বেশি কাশি হলে কফ সিরাপ খাওয়া উচিত এবং সতর্ক হন ও চিকিৎসকের পরামর্শ নিন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।